আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ফ্যামিলি হাইবে স্বাগতম জানাচ্ছি। আর হচ্ছে গিয়ে আমরা দেখেন হাতির ঝিল থেকে মানে বোটে উঠবো, যেটাকে বলে ওয়াটার ট্যাক্সি। তো চিন্তা করলাম মানে কোথায় যাওয়া যায়, শুক্রবার যেহেতু একটু ঘোরাঘুরি দরকার। তো তখন ওহির বাবা মানে বলল তাইলে আমরা যাই, দেখি কোথায় যাওয়া যাকে, বের হই আইজেরা সহ। আমি কখনো এই ওয়াটার ট্যাক্সিতে উঠি নাই, এই বোটে উঠি নাই কখনো। তো এইটা শোনার পর আজিম ভাই বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি যেখানেই যাব আপনাকে আগে ওয়াটার ট্যাক্সিতে উঠাবো। তো যেই বলা সেই কাজ, তারপরে তো উঠে পড়লাম আল্লাহর নাম নিয়ে বোটে। এই প্রথম, মানে আমি এত বছর ঢাকায় তবু আমি এটাতে কখনো উঠি নাই। তো ওঠার পরে একটু অভিভাবক শ্যুট করে নিচ্ছিল হাতির ঝিলটার, এই তো আর কি। Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems. আমরা বরিশালের মানুষ হয়েও মানে কি বলে ট্রলারে উঠলে ভালোই লাগে। আর ওইটার ফিলিংস এইটার ফিলিংস আলাদা, কিন্তু ভালো লাগছে একটু পানির মধ্যে একটু গন্ধ আর কি। গন্ধটা ভালো লাগছে। এইটা একটু মানে মাইনাস পয়েন্ট, আর প্লাস পয়েন্ট হয়েছে ভালোই লাগছে বরিশাল। তো এই তো এখন আমরা হাঁটতেছি নেমে, আমার ফিলিংসটা আমি ওই সময় আপনাদের সাথে শেয়ার করছি আসলে। ওহির বাবা বলতেছিল একটু বলো একটু বলো, তুমি যেহেতু ওঠো নাই, উঠে কেমন লাগলো সেটা বলো। আর কেন যেন অনেক বেশি গরম ছিল, মানে জানি না এত কেন গরম ছিল, প্রচণ্ড গরম। বের হওয়ার আগে মানে আবহাওয়াটা কেমন একটু বৃষ্টি বৃষ্টি ছিল, টুপটাপ টুপটাপ করে হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। কিন্তু সেই বৃষ্টিটা থামার পরে এত গরম। আর এটা হচ্ছে হাতিঝিলের পাশে, কারণ বাজারের পাশে হয়তো বা এখানে এই যে ঝিলের এখানে একটা রেস্টুরেন্ট ছিল, এই তো ওইখান থেকে আমরা আবার রিক্সা নিলাম। রিক্সা নিয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে কি বলে যমুনা ফিউচার পার্ক, সরি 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 বসুন্ধরার ওইদিকে। আমি একদম আসলে নামই জানি না, আমাকে মানে উঠাচ্ছে নামাচ্ছে ওই যে এফডিসির সামনে থেকে আমরা যাচ্ছি। তো এফডিসি ভাঙতেছে, কেন ভাঙতেছে, হয়তোবা নতুন করে মানে করার জন্য ওহির বাবা আমাকে সেটাই দেখাচ্ছিল যে এফডিসি ভাঙছে, নতুন করে করবে সেই জন্য। তো এই তো এখন চিন্তা করলাম রিক্সায় যাচ্ছি, মানে কোন পর্যন্ত আদৌ আমরা গিয়ে পৌঁছাবো জানি না। তো রিক্সায় উঠছি, দেখি গন্তব্য কোন পর্যন্ত হয়। এই যে আমরা চলে আসছি, আমরা আসছি হচ্ছে গিয়ে কি বলে ধানমন্ডি লেকে, রবীন্দ্র সরোবর যেটাকে বলে, সেখানে যাব আমরা। তো এই ধানমন্ডি লেক থেকে নেমেই এই যে ফুলগুলো দেখে মানে লোভ সামলাইতে পারলাম না, একটু শ্যুট করেই নিলাম যে এত সুন্দর ফুলগুলো একটু যদি শ্যুট না করি। এই যে দুই বোন মিলে শুরু হয়ে গেছে মানে ঘোরাঘুরি, মানে লাফালাফি। আবার এখানে একটু মানে যে লোকেরা আর কি করে, ওই যে বেলুন বিক্রি করে, তারা খুব সুন্দর করে বেলুন উড়াচ্ছিল, আর বাচ্চাদের দেখে বেশি উড়াচ্ছিল যাতে ওরা একটু ইন্সপায়ার্ড হয়ে কেনার জন্য আর কি বায়না করে। মানে এটা আমার মনে হয়েছে যে বাচ্চাদের দেখলেই ওনারা বেশি করে, খুশি করার জন্য নাকি মানে কেনার আগ্রহ সৃষ্টি করার জন্য জানি না। তো যাই হোক, তারা এরকম করছিল, আর ওহি আইজা দুইজনেই মানে খুবই খুশি হচ্ছিল দেখে এগুলো। আর ওইখান থেকে তারা মানে যাবেই না এরকম একটা পরিস্থিতি। তো ওহির বাবা রীতিমতো জোর করেই নিয়ে যাচ্ছে, আর মানে ছবি তুলতেছিল। এই এই তো হচ্ছে কাহিনী, আমরা যাচ্ছি। ভয়েস দেওয়ার সময় মানে আমার এখান থেকে একটা প্লেন গেল একেবারে নিচ থেকে, হয়তো শব্দটা শুনতে পাচ্ছেন কিনা জানি না। যাই হোক, তো আমি আবার চলে আসি আমার ভয়েস দেওয়ার জন্য। এখন এই যে এটা দেখছে তো দেখছে, ওরা খেলা করছে, আমি আর মানে এটা টানলাম না একটা স্মৃতি হিসেবে। এই যে আমরা চলে আসছি রবীন্দ্র সরোবরে। এখানে অনেক লোক, শুক্রবার তো সেই জন্য হয়তো বা অনেক লোক। আর সবাই মানে এত গরমের মধ্যে কিভাবে মানুষ আসলে মানে এখানে বসে আছে, একটা ফোঁটা বাতাস ছিল না,
মানে বাচ্চাদের নিয়ে একেবারে আর রোদ মানে দেখলেই বুঝতে পারবেন কতটা রৌদ্রোজ্জ্বল দিন ছিল। আর তাছাড়া রোদটা একেবারে গায়ে লাগতেছিল, যেহেতু বাতাস নাই তো সেই জন্য রোদটা আমার কাছে একেবারে মানে বেশি লাগতেছিল। তো এই তো মানে সে দুইজন নিয়ে একটু হাঁপায়ে গেছে, সেই জন্য সে মানে আইজার একেবারে হাত ধরেই তুলে নিয়ে তারপরে আবার মানে হাঁটার জন্য ছেড়ে দিছে। এই যে হাঁটতেছে দুইজন, দুইজনকে একা মানুষ কন্ট্রোল করা খুব বেশি টাফ। এই যে দেখেন ওহি দৌড় দিয়ে অলরেডি চলে গেছে, আর আইজা তো দৌড় দেওয়া শুরু করলে থামে না, ওর বাবাই আবার ওকে আনতে গেছে। আমি এটা দেখি আর হাসি, এই তো আর কি। আর ওহির বাবা এইখানে তার পুরনো স্মৃতি যে মানে যার কারণে এখানে ছিল সে, তো চলেন তার মুখ থেকে শুনে আসি তার মানে পুরনো কিছু কথা। চলেন। কি এখন কইলে কি মনে পড়ে কিছু স্মৃতি? কি স্মৃতি? তুমি একদিন আগে আইছিল ভাইয়া? তুমি না জানো স্মৃতি কি? একদিন ওই জায়গায় শুটিং করছি আমরা অফিসের। ঠিক, ভালো লাগতেছে, জায়গাটা সুন্দর। ওহি আমরা খুব সুন্দর একটা গান শুনলাম, আর একেবারে গরম গরম ছিল অনেক বেশি, কিন্তু গানটা শুনে একদম আত্মা ঠান্ডা হয়ে গেছিল, মানে অনেক বেশি ভালো লাগতেছিল। আর তারা বন্যার্তদের জন্য মানে কিছু টাকা সাহায্য উঠানোর জন্য এরকম গান গেয়ে গিয়ে মানে মানে সবাইকে ইমপ্রেস করার চেষ্টা করতেছিল যে বন্যার্তদের জন্য কিছু দান করার জন্য। তো আমার কাছে খুব ভালো লাগছে গানটা। আর ওহির বাবা একটু শ্যুট করে নিছে, আর আমার মেয়ে গানের সাথে সাথে নাচ শুরু করে দিছে ওখানে বসেই। মানে সে যেখানেই যাই আমি আমার মতো করে থাকবো, এটা আর কি ওর একটা কি বলে ভাষ্য। যাই হোক, আমি বেলুন নিয়ে খেলা করতেছি, কারণ হচ্ছে বেলুনটা ওহিকে আর আইজাকে গিফট করছিল, ওই যে ওখানে পাশে বসে আছে ভাই আর আপু, ওরা আসছে আমাদের সাথে দেখা করতে। তো হিকি আর আইজাকে গিফট করছে, দেখেন কত সুন্দর একটা ঝর্ণা, তার মধ্যে দিয়ে আবার রেইনবো পড়তেছে। এইটার কারণটা আমি ওইখানে বসে কোনোভাবেই খুঁজে পাই নাই, যেরকম রেইনবো হওয়ার কারণটা কি, এটা হচ্ছে কেন, মানে এই চিন্তাটা করেই আমি আর কি আসলে মানে চিন্তা করতেছিলাম। ওর অভিভাবককে বলতেছিলাম তুমি কাছে থেকে একটু গিয়ে ভিডিও করে নিয়ে আসো, তো সে বলাতে গিয়ে ভিডিও করে নিয়ে আসছে, আর সাথে অনেকগুলা মানুষকেও ভিডিও করে নিয়ে আসছে। যাই হোক, তারপরে তো আমরা এটা দেখে টেখে প্রায় মানে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। আমরা একটু হাঁটাহাঁটি একটু আড্ডা টাড্ডা দেওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছে। এখন আইজার মা বায়না ধরেছিল মানে মালাই চা না খেয়ে এখান থেকে যাবেই না, যেহেতু মানে এখানে আশেপাশে ওরা ছিল আগে, এটা ওদের একটা প্রাণকেন্দ্র ছিল, সব ফ্রেন্ডরা মিলে এখানে আড্ডা দিত, ওহির বাবা, তারপরে আইজার মা, আমার বড় ননদ। এই তো, যদি মানে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, তাহলে আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো, অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ফ্যামিলি হাইবের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।